শখ করে কিছু মুরগি নিয়ে আসছিলাম পালন করার জন্য, জায়গার অভাব। তাই বারান্দাতে আমি দুটো পাখির খাঁচা দিয়েছি, ঘুঘু পাখির খাঁচা। সামনে অল্প একটা মুখ ছিল, সেই মুখটাতে আমি কিছু বাঁশের চিকন লাঠি দিয়ে মাঝখানে পার্টিশন দিয়েছি, আর দুই পাশে অল্প করে জায়গা রাখছি, যে জায়গাটা দিয়ে ওরা সারাদিন এইভাবে খাবার খায়। বেশ মারামারি তেমন একটা করে না, বেশ সুন্দরভাবে খাবার খায়। আর পাখির নল দিছি, পাখির নলে তারা পানি খায়। তবে ওরা এত ভীতু, একটা মশাও যদি ভিতরে যায় লাফালাফি শুরু হয়ে যায়। মশা মাছি থেকে এদেরকে সাবধান রাখতে হয়। তবে এরা শখের জন্য বাড়িতে এইভাবে